শিয়ালদা স্টেশনে যাত্রীদের জন্য ফাটাফাটি সুখবর। এবার আর বাদরের মতন ঝুলে ঝুলে যেতে হবে না। এখন থেকে জনে জনে পাবেন বসার সিট। শুয়ে বসে হেসে খেলে পৌঁছে যাবেন গন্তব্যে। দুর্ধর্ষ উদ্যোগ নিয়ে হাজির শিয়ালদা রেল কর্তৃপক্ষ। শুনলে মাথা ঘুরে যাবে, যাত্রীরা আনন্দে লাফাবেন। কি এতক্ষণে নিশ্চয়ই ট্রেন যাত্রীদের মনের মধ্যে লাড্ডু ফুটছে। অনেকেই হাঁপ ছেড়ে নিশ্চয়ই বলছেন, তীব্র চাঁদি ফাটা গরমে আর রোজকার ট্রেনের ভিড় কামড়ায় ধস্তাধস্তি করতে হবে না। আসলেই তাই, সত্যিই তাই। এবার ট্রেন যাত্রীদের আর কষ্ট করতে হবে না। এখন থেকে বাদরের মতন ঝুলে ঝুলে ট্রেনে চড়ে গন্তব্যেও পৌঁছতে হবে না। রেল যাত্রীদের জন্য আরামে শুয়ে বসে যাতায়াতের ব্যবস্থা করেছে রেল কর্তৃপক্ষ। রেলের নতুন পদক্ষেপে যাত্রীরা ভিড়মুক্ত কামরায় শুয়ে বসে গল্প করতে করতে গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। রেলের এই নতুন পদক্ষেপটি ঠিক কি রকম হতে চলেছে দেখুন। রেলের এই নতুন উদ্যোগটি হলো ট্রেনের বগি তথা কামরা বাড়ানো। পূর্ব রেলের শিয়ালদা সূত্রের খবর অনুযায়ী শিয়ালদার মেইন নর্থ এবং সাউথের দুদিকে যাতায়াতকারী প্রত্যেকটি ট্রেনের বগির সংখ্যা বাড়িয়ে এখন থেকে 12টি করা হবে। এই নতুন সিদ্ধান্তের ফলে এবার থেকে ট্রেনে আরো বেশি করে জায়গা পাওয়া যাবে। কামরা বাড়লে ট্রেনের ঠাসাঠাসি কম হবে। যাত্রীরা আরো বেশি স্বাচ্ছন্দ্যে আরামসে বসে বসে গন্তব্যস্থলে রওনা দিতে পারবেন। ইতিমধ্যে পরিকল্পনা বাস্তবায়নের জন্য শিয়ালদা স্টেশনে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম বাড়ানোর কাজ শুরু হয়েছে। যেহেতু ট্রেনের কামরা তথা কোচ বাড়ানো হলেও প্ল্যাটফর্মও বড় করতে হবে, তাই ইতিমধ্যে শিয়ালদা স্টেশনে প্ল্যাটফর্ম বাড়ানোর কাজ শুরু হয়ে গেছে। শুধু বাড়তি কামরা যোগ হবে এমনটাই নয়, একই সঙ্গে নতুন ট্র্যাক সংযুক্তিকরণ, নতুন লেআউট অনুযায়ী ইলেকট্রিক ট্র্যাকশনের ব্যবস্থা এবং সিগন্যালিং মডিফিকেশনের কাজও করা হবে। অর্থাৎ সহজ কথায় বললে শিয়ালদা স্টেশনে আমূল পরিবর্তন ঘটতে চলেছে, যা কেউ দেখেনি। নতুন এই প্রকল্প বাস্তবায়নের জন্য রেল কর্মীরা ইতিমধ্যে কাজ আরম্ভ করে দিয়েছে। ঠিকঠাকভাবে কাজ চললে খুব শীঘ্রই এই প্রকল্প বাস্তবায়িত হবে, আর সেই হিসেবে খুব দ্রুত পরিষেবাও শুরু হয়ে যাবে।